চুট্টা বিড়াল দাঁড়াও, তোমার খবর আছে? ওই দুধ দিয়ে যা। মনি, তোদের জন্য দুধ আনতে গিয়ে রামদোলাই খেয়েছি, আমি একটু খাই। ওই বলদা মুরগি দেখ, তোদের ম্যাজিক দেখাই। ওই চ্যাংচুম্বা, ওই ধর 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 চুট্টা বিড়ালে ধর ধর ধর। সন্তানের জন্য বাবা অনেক কষ্ট করে, নাও সোনা তোমরা মাংসগুলা খাও। বিচার চাই, দুধ চোরের বিচার চাই। শোনাচ্ছেন ভিতরে কুকুর, আসো আমার চারটা ছেলের সামনে তোমরা দাঁড়িয়ে যাও। ওরে